ওই ডুসুম, ওই ডুসুম, ওই ডুসুম। আরে আরে এতগুলা কোকা কোলা কই থেকে এলো? আমার তো মনে হচ্ছে এই গাছের ভিতর থেকে আসলো। তার মানে এটা কোকা কোলার গাছ। আমার তো পুরাই কপাল খুলে গেল দেখি। বন্ধু কই তুই? তাড়াতাড়ি এখানে আয়। দেখ আমার সাথে অবাক করা একটা কাণ্ড ঘটেছে। আরে বন্ধু এসব কি বলতেছে? কোকা কোলার গাছ পেয়েছে মানে? তাড়াতাড়ি করে বন্ধুর কাছে গিয়ে দেখি তো কিসের কোকা কোলা গাছ। যাই যাই বন্ধুর কাছে যাই। আরে বন্ধু কিসের কোকা কোলার গাছ? বন্ধু দেখ এইখানে কতগুলা কোকা কোলা। সব কোকা কোলা এই গাছের ভিতর থেকে বের হয়েছে। এটা হচ্ছে কোকা কোলার গাছ। আরে বন্ধু তাই নাকি? তাহলে এই গাছটা আমাদের। আজকের পর থেকে আমরা এই গাছটা লালন পালন করব।